কথা শিখে এখানে পাখিটা ঘেবড়ে গেছে, মাইকটা বাজছে, মানুষকে দেখতে পাচ্ছে, বাড়ির মানুষকে দেখলে না যেন জান দিয়ে দিবে, নতুন নতুন মানুষ চলে দিলে খাঁচা থেকে ছিঁড়ে বেরিয়ে যাবে এরকম। আপনার বাড়ি কোথায়? মেদিনীপুর থেকে এসছে? আরে ভাই এই পাখির শখ নিয়ে শেষ হয়ে গেছে, কত পাখি কিনেছি, এর গোলায় সঠিক পাখিটা দিতে পারে। এ কথা বলবে বাড়িতে গেলেই কথা বলবে, যদি লো 8,000 পড়বে আমি দেবো। এর যেমন গোলায় শাখা এসে গেছে, তার এসে নি, আরো 7 মাস পর আসবে, আওয়াজ দিবে। হ্যাঁ এখনই আওয়াজ দিবে সে। আমি শুনেছি অনেকে রং টং করে বিক্রি করে এরকম পাখিটা কি এরকম সব চোখ করে, তো এটা রং না।